লাগাইছোস? ঠান্ডা লাগাইছোস? একদম কাশি লাগাইয়া ফেলাইছো? আমার তো প্রতিদিনই বলিস গোসল কর গোসল কর, কেন আমি গোসল করি না এখন তো বুঝলি। কালকে কত কইরা কইলাম স্কুল দিয়ে আউনের পর তুই গরম পানি দিয়া গোসল করবি। শুনছো মার কথা? এখন খুল্লুর খুল্লুর কাশবি। আমার মোবাইলটা কই রাখলাম? হ্যালো, মীরার আব্বু? মীরার তো ঠান্ডা লাগছে, কাশতে কাশতে একদম অবস্থা খারাপ। তুমি তাড়াতাড়ি কইরা ঔষধ নিয়ে আসো তো। এই নাও, তাড়াতাড়ি করে ওরে 2 চামচ সিরাপ খাওয়াইয়া দাও। এইটা তুলসী সিরাপ, কাশের জন্য অনেক উপকারী। মোজা পরাও, আরে মোজা পরাও, হাতে পায়ে মোজা পরাইয়া দাও। ঠান্ডা পানি দিয়ে দিয়ে দিয়া গোসল করছে, এখন বুঝ মজা, কথা না শুনুনের ফল। তোরে এখন ইচ্ছা যা করে। হ্যালো শেফালি? কি খবর আপা? আর খবর, তোর বোনজি তো কাশতে কাশতে গলা ভাঙ্গে ফেলছে, কথাই কইতে পারে না, খালি কাশে আর কাশে। কস কি আপা? টনসিল আছে নি ওর? টনসিল? খারা তো দেখে লই। একটা ছোট আছে আর একটা বড় লাগে হাতে। কত বড়? ওই যে লিচু আছে না, লিচু, লিচুর সমান হইব। খারা তো আর একবার দেখে লই ভালো কইরা। হ্যাঁ রে বোন, এইটা লিচুর চাইতেও বড়, গোল আলুর মতন। এখন কি করতাম কদি? আদা ঘাস এগুলো দিয়ে চা কইরা খাওয়ামু। আচ্ছা আর কি? ও, গরম সেক দিতাম। আর কি? গরম পানিতে লবণ মিশিয়ে গড়গড়া করামু। আচ্ছা করামু নে। আপা, মীরার কাশির ধরন তো মারাত্মক, মনে হয় হোপিং কাশি। মারাত্মক কাশি? হোপিং কাশি? হায় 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 হায়, কি কস? হাসপাতালে নেওয়া লাগবো? অ্যাম্বুলেন্স আনানো লাগবো? মীরার আব্বু কই? তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স খবর দাও, মীরার মারাত্মক হোপিং কাশি হয়েছে।